বিকেলের পরন্ত বেলায় একটু ঝালমুড়ি খাচ্ছি বসে বসে। সোজা বাড়ি যাবো বলেছে, বকা দিয়েছে, বলেছে আর চা করবে না। বিফোর টাইমে চলে এসেছি, 7:50 টাইম ছিল এখানে নামানোর। ভালো লাগবে যদি আমার ব্লগটা, তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, পরিবারটাকে বড় করবেন, আর একটা লাইক এবং কমেন্টস অবশ্যই করবেন। সকাল হয়ে গেছে, বিশাখাপত্তনমে নামার আর সুযোগ হয়নি। 4:50 অন টাইমে বিশাখাপত্তনমের ট্রেন ঢুকেছে, কিন্তু আমাদের আর নামার সুযোগ হয়নি, একদম চুল এলোমেলো। এবার গিয়ে চা খাবো। সকালবেলা এখন ব্রাশ করলাম। আমরা 8:10 ঠিক অন টাইমে পালাসার ঢুকবে ট্রেন। পালাসাতে একবার স্টেশনে নামবো, পারবো পালাসাতে একবার স্টেশনে নামবো। বাইরেটা দেখুন, বাইরেটা ভীষণ সুন্দর একটা ভাব উঠেছে, সানি রোদ্দুর, বেশ ওয়েদারটা বেশ মনোরম হয়ে গেছে, ওয়েদারটা ভালো লাগছে দেখতে। তাই সকালের চা, প্রথম চা। এটা এখন এসেছি আমি পালাসা স্টেশন, এরপর ব্রেকফাস্ট নেব। এটা হচ্ছে পালাসা স্টেশন। পালাসা স্টেশনে ট্রেন কিছুক্ষণ দাঁড়ায়, তো সবাই মোটামুটি নেমেছে। এখানে সেরকম খাবার দাবার কিছু নেই, ব্রেকফাস্ট কিছু নেই। गरम आलू चॉप कितना का है आलू चॉप? 30 का चाल। পার্ট 1 এর ভিডিও যারা দেখেননি এখনো, আগে সেটা দেখে নিন, তাহলে এটা দেখতে আরো ভালো লাগবে। ব্রেকফাস্ট এসে গেছে। ব্রেকফাস্ট নিয়েছি ব্রেড অমলেট, একটা রয়েছে টমেটো কেচাপ, আর রয়েছে 3টে ব্রেড আর একটা অমলেট। কাল বৃষ্টির পর আজ রোদ ঝলমলে আকাশ, খুব ভালো লাগছে। 7টা পাহাড় দিয়ে ঘেরা সপ্তশয্যা পার হয়ে যাচ্ছি। বাইরের ভিউটা ভীষণই সুন্দর। একটু পরেই দেখতে পাবেন চিল্কা হ্রদ। আমরা উড়িষ্যাতে ঢুকে গেছি। চা হয়ে যাক। চিলিকা হ্রদের পাশ দিয়ে যাচ্ছি আমরা। এখন আমরা উড়িষ্যায় ঢুকে গেছি। এখন ঘড়িতে বাজে 10টা, আর আমরা চিল্কার পাশ দিয়ে যাচ্ছি। এশিয়ার অন্যতম বৃহত্তম হ্রদ চিল্কা। ট্রেন থেকে ছোট্ট একটা পার্টি দেখা যায়, পুরোটা দেখা যায় না হ্রদটা। এখানে আপনারা নানা প্রজাতির চিংড়ি এবং কাঁকড়া পাবেন, এছাড়াও পাবেন 160 রকমের বিদেশি পাখি। এখানে চিল্কা হ্রদের গভীরতা 6 ফুট থেকে 12 ফুট। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জায়গাটা। আমার লাঞ্চ এসে গেছে। আজকেও আমি নিয়েছি আন্ডার রাইস, মানে ডিম ভাত। 2টো ডিম দিয়েছে, 2টো সবজি দিয়েছে, একটা आलू भाजा दिए थे। भैया पैकिंग का फुटला का खाना, अंडा खाना, मच्छी खाना, पूरे गरम खाओ भैया, टेस्टी फूड खाना। আমরা খুর্দা রোড জংশন
স্টেশন ঢুকে গেলাম। এখন দুটো তার আগে দুটো ব্রিজ পেরোলাম। এবার লাঞ্চ যে টাইম হয়ে গেছে 1টা বাজে, এবার লাঞ্চ করবো। আমি আর্ধেকও খেতে পারবো না। যা পারবে খাও। আমাকে আজকেও দিয়েছে মিক্সড পিকেল, পরে ছিঁড়ে নেবো ওখানে। এখানে একটা দিয়েছে একটা সোয়াবিনের তরকারি। সোয়াবিন দিয়েছে না, এটা সোয়াবিন দিয়েছে। তোমাকেও দিয়েছে সোয়াবিন? হাত দিয়ে আসি। সোয়াবিন দিয়ে করেছে কিন্তু কোনো টেস্ট নেই এতে। আমারটা টেস্ট আছে। তোমারটা টেস্ট আছে, আমারটা কোনো টেস্ট নেই, লবণ নেই। আমার ডালটা টেস্ট আছে। আমার খিদা নেই। ভেন্ডি তরকারির টেস্ট আছে। আলু ভেন্ডি বাটা দিয়েছে তোমার, ভেন্ডিগুলো কাঁচা কাঁচা। আমারটা যাই না, আমি আলু খেয়েছি। আর আমাকে দিয়েছে আলু বরবটি ভাজা। সাথে দিয়েছে কাবলি চানা। কাবলি চানাটা ভালো না, টক টক লাগছে, ওইটাই মানে ভালো না। ব্রাহ্মণী রিভারে আমরা ব্রিজ পেরোলাম। আসছে যাজপুর, কি যাজপুর কেওনঝড় রোড। লাঞ্চ করে শুয়ে বললাম একটু। এখন ট্রেন হাওড়া পৌঁছাতে অনেক দেরি, শুধুমাত্র 2:30 বাজে। হাওড়া পৌঁছাতে 7:50 টাইম আছে, গাড়ি 16 মিনিট লেট আছে। 1 ঘন্টা 26 মিনিট কভার করে দিয়েছে, এখন মাত্র 16 মিনিট লেট আছে। আমরা এখন ভদ্রক ঢুকছি, যাজপুর বেরিয়ে এলাম, ভদ্রক ঢুকছি, উড়িষ্যাতে আছি আমরা। এরপরে বালাসোরের পর খড়গপুর বিকেলের মধ্যে ঢুকে যাচ্ছে, আর তারপর আমরা পৌঁছে যাব হাওড়া 7:50-এ, যদি লেট না করে, অন টাইম। একটু ছোট্ট করে ঘুমিয়ে নিই, যদি ঘুম পায় না ট্রেনে, চোখ বসে যায়, ওই জন্য ট্রেনে একদম খাওয়া কিছু হয় না। চেষ্টা করছি একটু শুয়ে দিতে, ভীষণ মাথায় যন্ত্রণা হচ্ছে প্রচণ্ড, একটু চোখটা বন্ধ করে থাকি। বিকেলের পরন্ত বেলায় একটু ঝালমুড়ি খাচ্ছি বসে বসে। বাড়ি পৌঁছতে এখনও বেশ কিছুক্ষণ সময় লাগবে, সবেমাত্র 4:45 বাজে। এখনও ট্রেনে হাওড়া পৌঁছাবে 7:50, তো ততক্ষণ একটু মুড়ি খাওয়া হয়ে যাক। ভালো কিছু না,
5:25, এখন চলে এসেছি আমরা খড়গপুর স্টেশনে। খড়গপুরে নামলাম। খড়গপুরে টাইম ছিল 5:40, এখন 5:25 হয়েছে। দেখা যাক একটু চা পাই কিনা, চা খাওয়ার ইচ্ছা। আর নেবে কিন্তু চা করবে না, সোজা বাড়ি যাবো বলেছে, বকা দিয়েছে, বলেছে আর চা করবে না। এই যে চা খাচ্ছি দুজনে মিলে। ট্রেনের চা একটু বাজেই হয়, বাড়ির মতন কি আর হয়? কোনো স্টেশনের চা ভালো হয়। খড়গপুর আসা মানে মনে হয় যেন ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেলাম। বেশ কিছুটা আগে থেকেই দেখে মনে হচ্ছিল, কাশ দেখে, যে ওয়েস্ট বেঙ্গলে ঢুকছি। মোবাইলে মেসেজও এলো, ওয়েলকাম টু ওয়েস্ট বেঙ্গল। খড়গপুর আসাতে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে বাবা নিজের জায়গায় ফিরলাম অনেকটা তাড়াতাড়ি। আর যেন অপেক্ষা সহ্য হচ্ছে না, এবার যত তাড়াতাড়ি হোক বাড়ি যেতে চাই। স্টেশনে নামলে না এরকম এই সব খাবার দাবার দেখে, চায়ে, গরম চায়ে, তারপরে ব্রেড অমলেট, চপ, শুনতে ডাকগুলো শুনতে বেশ ভালো লাগে। আমাদের জার্নি কমপ্লিট হয়ে গেল। আমরা এখন লাস্টাপাল হাওড়া স্টেশন পৌঁছে গেলাম। এই যে যশবন্তপুর ট্রেন দাঁড়িয়ে আছে, চলে এসেছি হাওড়া। বিফোর টাইমে চলে এসেছি, 7:50 টাইম ছিল এখানে নামানোর। আমরা বিফোর টাইমে চলে এসেছি, 7:40 চলে এলাম। জার্নিটা সহযাত্রী যদি ভালো হয় না, তাহলে জার্নিটা খুব ভালো হয়, কিন্তু এবারে সহযাত্রী একদম বাজে ছিল। কিছু করার নেই, আমি লোয়ার বার্থ পাইনি, মিডিল বার্থে ভীষণ প্রবলেম হয়। যাই হোক, যা হয় অ্যাডজাস্ট করে আসতেই হবে। হ্যাঁ, ভালো লাগবে যদি আমার ব্লগটা। এবার বাড়ি যাব, তার আগে বলে নিই, আমি বাড়ি যাব এবার। গাড়ি ধরে বাড়ি যাব, উবের ধরে। আপনাদের যদি ভালো লাগে আমার ব্লগটা, তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, পরিবারটাকে বড় করবেন, আর একটা লাইক এবং কমেন্টস অবশ্যই করবেন। টাটা। আমাদের 34 ঘন্টার ট্রেন জার্নি কমপ্লিট হলো, যশবন্তপুর টু হাওড়া। আপনাদের যদি এই ব্যাঙ্গালোর সিরিজ ভালো লেগে থাকে বা এই ট্রেন ব্লগটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কি আপনারা দেখতে চান, কোন জায়গাগুলো দেখতে চান, সেগুলোও কমেন্টস করুন। আসছি খুব শিগগিরই, কলকাতার কাছেই একদিনে ঘুরে আসা যায় জায়গাগুলো নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।